हाय बंधुरा वेलकम बैक टू माय चैनल राइधन इंस्पिरेशन। आज चले एक नतून वीडियो नहीं। आज के तुम्हारे ब्रा कट ब्लाउज क्या कटिंग करते हैं शेखा सूत्र सहाज्ये। ये सूत्रटा एखे अप्लाई कर सूत्र सहाज्ये तुम्हारा जेको मापेर ब्रा कट ब्लाउज कटिंग करते पर से छोटो होक बड़ो होक से जेको साइजर होक ना कैन। तो प्रथम एखे मापगलो दी जो मापा नहीं काटिंग करखने मापटा व्यवहार करी तुम्हारा एखे जेको माप व्यवहार करते पर सूत्रटा शुद्ध एक ही थक। तो ये झूल आ 14 इंची, छाती 34 इंची, कोमर आ 28 इंची, पुट आ 14 इंची, मोहरा आ 15 इंची, पॉइंट आ 9 इंची, सामने गला 5.5 इंची, पीछे गला आ 10 इंची। प्रथम कपड़ा के दो भाज कर और ये साइड थे ड्रॉइंग शुरू करते हैं जेहेतु सामने हुक है से जो साइडा नहीं नेब खोला साइड, खोला साइड दिए ड्रॉइंग शुरू करते हैं। प्रथम नहीं नेब झूलर माप एखान एखान पर मापा हो झूलर माप झूल जा थाकबे तारे एक इंची एक्सट्रा नहीं झूलर मापटा नहीं पुटर माप एखान एखान पर मापा हे पुटर माप एखे पुट नहीं 5 इंची कारण पिछले जो गलाटा आज से अनेकटाई डी से जो एखे पुट नहीं 5 इंची। एबार निये नेब मोहरा एखान थेके एखान पर्यन्त मापटा होच्छे मोहरार माप, मोहरा एखाने नेवा होयेछे 5.5 इंची पुट जा बेरियेछिलो तार साथे आरो 1/2 इंची एक्सट्रा निये एखाने मोहरार मापटा निये नियेछि। मोहरा जेखाने शेष होयेछे सेखान थेके निये नेब छातिर माप एखान थेके एखान पर्यन्त मापटा होच्छे छातिर माप, छाती जा थाकबे ताके 4 दिये भाग करते होबे जा बेरोबे सेई मापटा एखाने निये नेब। एखाने छाती आछे 34 इंची तार 4 भागेर 1 भाग होच्छे 8.5 इंची एखान थेके एखान पर्यन्त माप होच्छे 8.5 इंची। तारपरे एखान थेके एखान पर्यन्त जे मापटा नेवा होयेछे सेटा होच्छे 1.5 इंची बेशी। एई 1.5 इंची बेशीटा होच्छे परे जदि लूज करते हय सेई जन्य एई 1.5 इंची बेशीटा निते होबे। मोहरा शेपटा दिये देब तार जन्य एई कोण थेके 1 इंची निये नेब, निये एइभाबे मोहरा शेपटा दिये दिते होबे। एबार चले आसब गलार चौड़ार मापे। तो एखान थेके एखान पर्यन्त जे मापटा सेटा होच्छे गलार चौड़ार माप एखाने नियेछि 2 इंची कारण पिछनेर डीप अनेकटाई आछे सेई जन्य एखाने गला चौड़ाटा 2 इंची निते होबे। जदि बेशी नेवा हय ताहले काँध थेके खुले जेते पारे सेई जन्य एखाने 2 इंची निये निते होबे। एबार एखान थेके गलार लेंथटा निये नेब एखाने नियेछि 5.5 इंची एखाने आमि गोल शेप दियेछि तोमरा चाइले जे कोनो शेप दिते पारो। एबारे चले आसब नीचेर पोर्शने। नीचेर पोर्शने जे मापटा नेवा होयेछे सेटा होच्छे एखान थेके एखान पर्यन्त जे मापटा छिलो सेई मापटाई नीचे पोर्शने निये नेवा होयेछे। जखन सेलाई करब तखन आमरा कोमरे 4 भागेर 1 भाग निये सेलाई करब। नेब पॉइंटेर माप एखान थेके एकदम ओपर थेके एखान पर्यन्त जे मापटा सेटा होच्छे पॉइंटेर माप। तो एखाने जे पॉइंटेर लाइनटा टाना होयेछे तो एखाने लेखा आछे देखो पॉइंट प्लस 3 इंची एखाने पॉइंट जा थाकबे तार साथे आरो 3 इंची एक्सट्रा निये पॉइंटेर मापटा निये निते होबे। निये एइभाबे एकटा सोजा लाइन टेने निते होबे এই পয়েন্টের মাপ থেকে পয়েন্টের লাইন থেকে ওপরের দিকে 1/2 ইঞ্চি দাগ দিয়ে দিতে হবে। 1/2 ইঞ্চি দাগটা হচ্ছে এইভাবে শেপ নিয়ে নিতে হবে। আমরা জানি যে বেল্টের কাছে একটা এরকম শেপ দেয়া থাকে ঠিক আছে, তো 1/2 ইঞ্চি ওপরে নিয়ে এইভাবে শেপটা দিয়ে দিতে হবে। এবার এখানে নেব খাপের মাপ। তো যে কোনো মাপের জন্য খাপের মাপ কিভাবে নেবে, কোমর যা থাকবে তাকে 4 দিয়ে ভাগ করতে হবে, ভাগ করার পরে যা বেরোবে তা থেকে আরো 2 মাইনাস করবে, মাইনাস করার পরে যেই সংখ্যাটা আসবে সেই সংখ্যাটাই এখানে নিয়ে নিতে হবে। তো এখানে কোমর আছে 28 ইঞ্চি তাকে 4 দিয়ে ভাগ করলে আসবে কত 7 ইঞ্চি, তা থেকে আরো 2 মাইনাস করলে আসবে কত 5 ইঞ্চি। তো এখান থেকে এই পয়েন্টে যে লাইনটা টেনেছি সেই পয়েন্টের লাইন থেকে এখান পর্যন্ত নিয়ে নেব 5 ইঞ্চি। চলে আসবে এখানে বগলের কাছে, এই বগলে যে শেপটা দিয়েছি এই শেপ থেকে এই কোণ করে, শেপ থেকে এই কোণ করে এই দিকে নিয়ে নেব 2.5 ইঞ্চি মাপ। এইটা হচ্ছে কম্পালসারি যে কোনো মাপের জন্য তোমরা এটা 2.5 ইঞ্চি নিতে পারো। এইভাবে 2.5 ইঞ্চি মাপ নিয়ে নিতে হবে। এবার গলার এই এখান থেকে গলার এই নিচ থেকে যেখান থেকে আমরা গলার যে একটা ছক করেছি এই নিচ থেকে নিয়ে নেব উপরের দিকে 1 ইঞ্চি। এটা কম্পালসারি, এটা যে কোনো তোমরা সাইজের জন্য এই মাপটা নিতে পারো। এবার এই যে 3 এই মাপটা আর এখানে যে 2.5 ইঞ্চি মাপ নিয়েছি আর এখানে যে 5 ইঞ্চিটা নিয়েছি এই তিনটে মাপকে আলতো হাতে হালকা করে শেপ দিয়ে দিতে হবে। তারপরে এই যে পয়েন্টের যে লাইনটা আছে এই লাইন থেকে ওপরের দিকে নিয়ে নেব 3 ইঞ্চি আর এই দিক দিয়েও ওপরের দিকে নিয়ে নেব 3 ইঞ্চি। নেওয়ার পরে এই যে খাপের মাপটা যেখানে এসেছিলো সেখান থেকে এখান পর্যন্ত, এখান পর্যন্ত মাপটার মিডিল করে নেব। মিডিল করে নেওয়ার পরে এখান থেকে ওপরের দিকে নিয়ে নেব 2.5 ইঞ্চি। নেওয়ার পরে এই যে এইখানে
এখানে 3 ইঞ্চি এখানে 2.5 ইঞ্চি আর এখানে যে 3 ইঞ্চি মাপটা নিয়েছি এই তিনটে মাপকে আলতো হাতে হালকা করে দিয়ে দিতে হবে দেওয়ার পরে যেই ভাবে ড্রয়িং করা আছে সেই ভাবে কাটিং করে নিতে হবে কাটিং করে নেয়ার পরে এই দুটো পার্ট বাড়িয়ে নিতে হবে তো এখানে আমি সেই দুটোই কিভাবে বাড়িয়েছি দেখিয়েছি তোমরা একটু মনোযোগ সহকারে এখানটা দেখো দেখলে বুঝতে পেরে যাবে তো এই যে পার্টটা কাটিং করার পর বেরিয়েছিল সেই পার্টটাই একটা অন্য একটা কাপড়ের উপর রাখতে হবে রেখে এই যে পার্টটা যেরকম আছে শেপ সেরকম একটা ছাপ তুলে নিতে হবে দেখিয়েছি যেটা ভেতরের মধ্যে ড্রয়িং করা আছে সেটা এখানে ছাপ তুলে নিয়েছি বাইরের যে ড্রয়িংটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে বাড়িয়ে নিয়েছি সেটা কিভাবে বাড়ালাম দেখো ওপর দিকে নিয়ে নিতে হবে হাফ ইঞ্চি এই সাইডে নিয়ে নিতে হবে 2 সুত নিচে দিয়ে নিতে হবে হাফ ইঞ্চি এটা হচ্ছে কম্পালসারি যে কোনো মাপের জন্য তোমাদেরকে এই তিনটে মাপ বাড়িয়ে নিতে হবে এবার এই দিক থেকে নিয়ে নেবো 1 ইঞ্চি বাড়িয়ে আর যখন লাইনটা টানবে তখন এই যে শেপ দেওয়া আছে দেখতে পাচ্ছ এই শেপ অনুযায়ী কিন্তু এইভাবে বাড়িয়ে নিতে হবে এরকম সোজা টানলে হবে না এরকম ক্যারাচে করেই বাড়িয়ে নিতে হবে সেমভাবে এই দিকেও আমি 1 ইঞ্চি বাড়িয়ে নিয়েছি আর এটাও যেইভাবে শেপ আছে সেইভাবেই ক্যারাচে করে টেনে নিয়েছি মানে আমি 1 ইঞ্চি বাড়িয়েছি 34 ইঞ্চি ছাতি আছে সেই জন্য 28 থেকে 36 ইঞ্চি পর্যন্ত এই দিকে 1 ইঞ্চি 1 ইঞ্চি করে বাড়াতে হবে এবার 38 থেকে যখন 40-42 ছাতি পর্যন্ত আসবে তখন 1 ইঞ্চি 2 সুত করে বাড়াতে হবে আর 42-এর ওপরে যখন 44-46-48 তখন এইগুলো এই সাইড দুটোর দিকেই 1.5 ইঞ্চি করে বাড়িয়ে নিতে হবে তো বাড়িয়ে নেওয়ার পরে এই দিকে যেভাবে শেপ আছে সেইভাবেই শেপ দিয়ে মিলিয়ে দিতে হবে আর এই দিকে কী করতে সোজা লাইন টেনে নিতে হবে এদিকটা হুকের পটি হবে সেই জন্য সোজা লাইন টেনে নিতে হবে আর নিচেও কিন্তু যেভাবে শেপ আছে সেইভাবে শেপ দিয়ে মিলিয়ে নিতে হবে তো এই পার্টটা আশা করছি তোমরা বুঝতে পেরেছো এবার চলো নিচের পার্টে এখান থেকে এখান মধ্যে যে মাপটা সেটা হচ্ছে এই যে নিচে যে শেপটা দিয়েছি এই মাপটা কতটা আসছে সেই মাপটা মেপে নিয়ে এখান থেকে এখান পর্যন্ত মাপটা নিয়ে নিতে হবে নেয়ার পরে এখান থেকে এখান পর্যন্ত যে মাপটা সেটা হচ্ছে 3.5 ইঞ্চি এটা যে কোনো সাইজের জন্য 3.5 ইঞ্চি নিতে হবে এখান থেকে এখান মধ্যে মাপটা হচ্ছে 1/2 ইঞ্চি বেশি সেলাই মার্জিনের জন্য নিয়ে নিতে হবে নেওয়ার পরে এইভাবে একটা বক্স বানিয়ে নেবে যে কোনো এক সাইডের নিচে থেকে ওপর দিকে 1/2 ইঞ্চি নিয়ে নেবে নিয়ে এইভাবে একটা শেপ দিয়ে দেবে কারণ এখানে শেপটা দিতে হবে বেল্টেও দেখো আমাদের একটা শেপ আছে সেই জন্য এখানেও 1/2 ইঞ্চি শেপ দিয়ে দিতে হবে এবার আমরা দিয়ে দেবো টেকিং তো এখান থেকে এখান পর্যন্ত মিডিল করে নেব মিডিল করে নেওয়ার পরে দেখে নেব আমরা এখানে কত ইঞ্চি করে বাড়িয়েছি যত ইঞ্চি করে বাড়িয়েছি সেই অনুযায়ী টেকিংটা দিয়ে দিতে হবে এখানে 1 ইঞ্চি বাড়িয়েছি সেই জন্য এইদিকে 1 ইঞ্চি এইদিকে 1 ইঞ্চি নিয়ে টেকিংটা দেবো এখানে যদি 1 ইঞ্চি 2 সুত নিতাম তাহলে কিন্তু এইদিকে 1 ইঞ্চি 2 সুত নিয়ে টেকিংটা বাড়াতে হতো যদি 1.5 ইঞ্চি নিতাম 1.5 ইঞ্চি দিয়েই বাড়াতে হতো আশা করছি এই জিনিসটা তোমরা বুঝতে পেরেছো এবারে চলে আসবো পিছন পাটে ঝুল যা আছে তার সাথে 1 ইঞ্চি নিয়ে নিতে হবে পুট যা আছে ওইটা যা এটাও নিয়ে নেব মোহরাও একই নিয়ে নেব শুধু এই যে মোহরাও এখানে সেম নিয়ে নেব মোহরা যেখানে শেষ হয়েছে সেখানে ছাতি নিয়ে নেব ছাতি ওখানে 4 ভাগের 1 ভাগ নিয়েছি এখানেও 4 ভাগের 1 ভাগ নিয়ে নেব 1.5 ইঞ্চি যেভাবে বেশি নিয়েছি সেটাও নিয়ে নেব নেওয়ার পর এই যে কোণ আছে এই কোণ থেকে ওপর দিকে নিয়ে নেব 1.5 ইঞ্চি পিছন মোহরার শেপ দেওয়ার জন্য দেওয়ার পরে কোমর এরকম নিয়েছিলাম এখানে যা নিয়েছিলাম সেমভাবে একই নিয়ে নেব নেওয়ার পরে হবে কোমর যা থাকবে তাকে 4 দিয়ে ভাগ করতে হবে ভাগ করার পরে যা বেরোবে তা থেকে তাকে 2 দিয়ে ভাগ করে নিতে হবে যেটা বেরোবে সেই মাপটাই নিয়ে নেব টেকিং দেওয়ার জন্য এখান থেকে এখান পর্যন্ত সেই মাপটা নিয়ে নেব নেওয়ার পরে এই যেদিকে 1/2 ইঞ্চি এইদিকে 1/2 ইঞ্চি দিয়ে টেকিংটা দিয়ে দিতে হবে আশা করছি এই যে জিনিসটা আমি সূত্র দিয়ে বোঝালাম তোমরা বুঝতে পেরেছো যদি তোমাদের প্রবলেম হয় তাহলে তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো আর ভিডিওটা যদি ভালো লাগে একটু যদি তোমাদের হেল্পফুল হয় তাহলে লাইক করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে বাই বাই